আসসালামু আলাইকুম। জিএম ক্যাপিটাল অটো সলিউশন থেকে সবাইকে স্বাগতম। তো যেই গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টয়োটা স্কোয়ার 2017 মডেলের একটা হাইব্রিড গাড়ি। তো গাড়িটা স্টার্ট হচ্ছে না। তো গাড়িটা আমাদের কাছে গাড়ি দিয়ে টেনে নিয়ে আসে। তো তারপরে আমরা গাড়িটা সব কিছু চেক আপ করার পরে A to Z সবই করার পরে এই যে দেখেন গাড়িটার মূল সমস্যাটা কোথায়। এখানে যে সুইচ হচ্ছে যত বাতি যা আছে সবই ঠিক আছে, বাট এটার গিয়ারের যে বাতি থাকে, এই দেখেন পার্কিংয়ের যে লাইটটা, এই লাইটটা হচ্ছে না, জ্বলতেছে না। তো গিয়ারের বাতি না আসলে যে কোনো ব্রেক হলে, বিশেষ করে অটো গিয়ার স্টার্ট হবে না। তো গিয়ারের লাইন আসে না। তো যাই হোক, আপনাদের কোনো গাড়ি যদি এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নর্দা ঢালিবাড়ি এভার কেয়ার হসপিটাল, বসুন্ধরা অপোজিট RA কাউন্সিলর রোড।